আজ বানাবো নিরামিষ সবজি, আলু, ফুলকপি, সিম, মটরশুঁটি, তার সাথে বড়ি বড়ি দিয়ে নিরামিষ সবজি হবে। তেল দিলাম, বড়িটা তেলের উপর দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। সবজিটা ঢেলে দিচ্ছি। লবণ দিলাম, একটু নেড়ে নিচ্ছি। একটু ঢেকে রাখছি। 1 মিনিট পরে ঢাকনা খুলছি। হলুদ দিলাম, লঙ্কা দিচ্ছি, মটরশুঁটি দিচ্ছি, নেড়ে চেড়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিলাম। একটু লঙ্কার গুঁড়ো দিলাম, গরম জল দিচ্ছি। ঢেকে দিলাম। 2 মিনিট জাল হলো। বড়িটা দিয়ে দিলাম, একটু নেড়ে দিলাম, ঢেকে দিই। 3 মিনিট জাল হলো, এবার নামিয়ে দিচ্ছি। সম্বরা দেওয়ার জন্য তেল দিলাম, তেজপাতা দিলাম, 5 ফোড়ন দিলাম, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার সবজিটাকে ঢেলে দিচ্ছি। ঢেকে দিলাম। ঢাকনা খুলে দিলাম। 3 মিনিট একটু সামান্য একটু চিনি ছড়িয়ে দিলাম, নেড়ে দিচ্ছি। একটু ধনে পাতা দিলাম। হয়ে গেছে, নামিয়ে দিলাম।